আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বক্সল সিরাপ সম্পর্কে এবং এই বক্সল সিরাপটি আপনারা আপনার বাচ্চাকে কি কি সমস্যার জন্য খাওয়াতে পারবেন, কি পরিমাণে খাওয়াতে পারবেন এবং মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি বিভিন্ন তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি ভিডিও ইনফরমেশনগুলো আপনাদের প্রয়োজন হতে পারে। আর ভিডিও শুরুতে আমি আপনাদেরকে মেডিসিনটি সম্পর্কে জানিয়ে দিচ্ছি। বক্সল সিরাপটি প্রস্তুত করা হয়েছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড মেডিসিন দিয়ে, যার প্রতি 1 চামচ বা 5 ml রয়েছে 15 মিলিগ্রাম পরিমাণ অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড এবং এই মেডিসিনটা তৈরি করে অপসনিন ফার্মা লিমিটেড। 100 ml এই সিরাপটির দাম পড়বে 50 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি যে এই মেডিসিনটা কি কি সমস্যার জন্য আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। প্রথমত, যদি আপনার বাচ্চার সাধারণ ঠান্ডা বা অ্যালার্জিজনিত কারণে কাশির সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই সিরাপটি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। দ্বিতীয়ত, যদি আপনার বাচ্চার বুকে কফ জমে যায় এবং কফের পরিমাণ যদি খুব বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রেও আপনারা আপনার বাচ্চাকে এই বক্সল সিরাপটি খাওয়াতে পারবেন। এই বক্সল সিরাপটি কাশি এবং কফের সমস্যা দূর করার ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে এবং এটি কিন্তু দ্রুতই কফের সমস্যার সমাধান করে থাকে। এবার আপনাদেরকে জানাচ্ছি যে কী পরিমাণে এই মেডিসিনটি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। প্রথমত, যদি আপনার বাচ্চার বয়স 2 থেকে 5 বছর হয়, তাহলে তাকে হাফ চামচ করে দিনে 2 বার এবং সর্বোচ্চ 3 বার খাওয়াতে পারবেন। যদি আপনার বাচ্চার বয়স 6 বছর থেকে 10 বছর বা 12 বছর হয়, তাহলে তাকে 1 চামচ করে দিনে 2 বার খাওয়াতে পারবেন। আর যদি আপনার বাচ্চার বয়স 12 থেকে 15 বছর বা 16 বছর হয়, সেক্ষেত্রে তাকে 2 চামচ করে দিনে 2 বার খাওয়াতে পারবেন। তো এই হচ্ছে মেডিসিনটি খাওয়ার নিয়ম। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই বক্সল সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বক্সল সিরাপটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে যদি আপনি আপনার বাচ্চাকে পরিমাণের চেয়ে বেশি দিয়ে ফেলেন, সেক্ষেত্রে হয়তো বাচ্চার পেটে ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে অথবা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা পরিমাণ মতো বাচ্চাকে মেডিসিন দিবেন। তো এ হলো আজকের এই বক্সল সিরাপটি সম্পর্কে আলোচনা। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।